এক হালি ডিম কিনতে গেলে 50 টাকা। তার মানে শ্রমিকরা খুব দুর্দশায় আছে। আপনারা যতই পরিকল্পনা করেন, যতই চিন্তা ভাবনা করেন যে শ্রমিকের বেতন বাড়ানোর জন্য যদি এই পায়তারা করেন, আপনারা ভুল করবেন। আজকে মানববন্ধনে আমরা 10টা সংগঠন সম্মিলিতভাবে এখানে দাঁড়িয়েছি। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের পক্ষ থেকে আমরা গার্মেন্টস শ্রমিকের বেতন সর্বনিম্ন 24,000 টাকা দিয়েছি। এটা চেয়েছি, এটা দিতে হবে।